হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গিয়ার শিফটিং। আপনাদের সাথে আমি আছি জিহাদ জামান। গিয়ার শিফটিং চ্যানেলের আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ রাজশাহী থেকে বাইক রাইড করে যাচ্ছি বগুড়ায়। আজকে রাজশাহী থেকে বগুড়ায় যাত্রাকালীন সময়ের সমস্ত খুঁটিনাটি রাস্তার অবস্থা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমরা যাত্রা শুরু করলাম বগুড়ার উদ্দেশ্যে। এখন আমরা রাজশাহীর বিনোদপুর বাজার পার হচ্ছি। আমার সঙ্গে সফরসঙ্গী হিসাবে আছেন কিবরিয়া প্রিন্স ভাই এবং তার পিলিয়ন হিসেবে আছে রায়হান, এবং আমার বাইকের পিলিয়ন হিসেবে আছেন মাহমুদ আলম মিলু। রাজশাহী থেকে বগুড়ার দূরত্ব 118 কিলোমিটার। গুগল ম্যাপের তথ্য অনুসারে যেতে সময় লাগে 2 ঘন্টা 30 মিনিট, কিন্তু তার কম সময়ে আমরা যেতে পারবো। আসলে রাজশাহীর সাথে আমার একটা পুরানো সম্পর্ক রয়েছে। এখানে আমি অনেক দিন ছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি MBA করেছি, এখানে রাজশাহী কলেজে আমি মাস্টার্স করেছি। সেই সুবাদে আমি এখানে অনেক দিন ছিলাম। একটা সময়ে অনেকবার যাতায়াত করা লাগতো, মাসের মধ্যে কয়েকবার আমি যাতায়াত করতাম বগুড়া থেকে রাজশাহী। সেই সুবাদেই এই রাস্তা সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা রয়েছে। বলা চলে একরকম এই রাস্তাটা আমার এক সময় মুখস্থ ছিল, বুঝতে পারতাম আসলে কোথায় কি আছে, কোথায় ভাঙ্গা, কোথায় ভালো রাস্তা। যখন প্রথম রাজশাহী আসছিলাম আমার রাজশাহীটাতে মনই বসতো না, আমার রাজশাহী অতটা ভালো লাগতো না, খুবই নিরিবিলি মনে হতো, মানে একদম অনেক খারাপ লাগতো আমার সব সময়। ক্যাম্পাসে সারাদিন বসে থাকতাম তাও সময় কাটতো না, রুমে যেয়েও ভালো লাগতো না, বাইক নিয়ে ঘুরে বেড়াতাম রাজশাহীর বিভিন্ন অলিগলিতে। কিন্তু আসলে যখন পড়াশোনা শেষ হয়ে যায়, যখন আমি এখান থেকে চলে যাই, তখন আসলে ভালোবাসাটা কাজ করে। তখন আমি রাজশাহীকে অনেক মিস করি, এখনও আমি অনেক মিস করি রাজশাহীকে, সেই সুবাদে আসা। আসলে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না, এমন ব্যাপারটাই হয়েছে। যখন থাকতাম তখন অতটা ভালো লাগতো না, কিন্তু এখন খুব মিস করি রাজশাহীকে। আর আমার সার্কেলটাও রাজশাহীতে সবাই থাকতো, মোটামুটি সবার সাথেই সময় কাটতো। কিন্তু এখন আসলে কর্মের কারণে এক একজন এক এক জায়গায়, যে কারণে সবার সাথে দেখা করা সম্ভব হয়নি। এই কর্মব্যস্ততার মধ্যেও এবার এসে 2টা বন্ধুকে পাশে পেয়েছিলাম। একটা হচ্ছে হামিদুল ইসলাম নীরব, আর একটা হচ্ছে আসাদুল্লাহ গালিব। দুজনেই আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন আজকে। আমরা এখন নাটোর ক্রস করতেছি। নাটোর থেকে আমরা শহরের দিকে যাব না, আমরা বাইপাস দিয়ে বের হয়ে যাব। তারা আমার রাজশাহী ইউনিভার্সিটির ব্যাচমেট ছিল। এর মধ্যে হামিদুল ইসলাম নীরব, তিনি আসলে এখানে পুলিশে কর্মরত আছেন সার্জেন্ট হিসেবে। আর আসাদুল্লাহ গালিব ভাইয়ের কথা বলতে গেলে তিনি একজন সাংবাদিক এবং তার নিজস্ব ব্যবসাও রয়েছে। দৈনিক সানশাইন পত্রিকায় তিনি কাজ করেন। দৈনিক সানশাইন পত্রিকাটি রাজশাহীর একটি লোকাল পত্রিকা, হয়তো অনেকে আপনারা জানেন। আজ আমরা সারাটা দিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, পদ্মাপাড়ে, রাজশাহী সাহেব বাজার মোড়ে, লক্ষ্মী বাজারে আমরা কাটাইছি দিনটা। এই সারাটা দিন জুড়েই হামিদুল ইসলাম নীরব আর আসাদুল্লাহ গালিব আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছে তাদের কর্মব্যস্ততার মাঝেও, এই জন্য তাদেরকে ধন্যবাদ। আসলে রাজশাহীতে তেমন আসা হয় না আমার। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে যাওয়ার পর থেকে খুব কম, হাতে গোনা কয়েকবারই এসেছি রাজশাহীতে। তো এইবার রাজশাহীতে আসলাম, তার পুরো ক্রেডিট দিতে হয় কিবরিয়া প্রিন্স ভাইকে, তার জন্যে এবার আসা হয়েছে আমার রাজশাহী। পুরানো স্মৃতিগুলোও আসলে নাড়া দিচ্ছিল, প্রিন্স ভাইয়ের কথাতে আর না করতে পারিনি, চলে আসছি রাজশাহীতে। আর এই রাজশাহীতে আসার সময় আমরা সকালবেলা বগুড়া থেকে যথারীতি বের হয়েছিলাম। আসার সময় আমরা রাস্তার মধ্যে চলন বিলে কিছুটা সময় কাটাই, তারপরে আমরা রাজশাহীতে আসি। রাজশাহীতে এসে আমরা সবার সাথে দেখা করি, আমাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলি। এখন বিকালবেলা আমরা রওনা দিয়েছি যথারীতি বগুড়ার উদ্দেশ্যে। আর আগেই বলেছিলাম এই রাস্তাটা সম্পর্কে আমার পূর্ব অভিজ্ঞতা আছে। রাস্তাটা আসলে আমি অনেকবার যাতায়াত করেছি। যখন আমি বগুড়া থেকে রাজশাহী যাতায়াত করতাম, মোটামুটি আমার 3-4টা বাইক চেঞ্জ করা হয়েছিল ওই কয়েক বছরের মধ্যে। তার মধ্যে আমার 3টা ফেজার ছিল, আমার একটা জিক্সার ছিল, আর 2টা জিক্সার SF ছিল। তো সব থেকে বেশি সময় আমি ফেজার নিয়ে আপ ডাউন করেছি।
আর শেষের দিকে যে আমার জিক্সার এসএফ ছিল একটা সাদা কালার, সেটা নিয়ে যাতায়াত করতাম সব সময়। নাটোর বাইপাস থেকে এখন নাটোর শহর অভিমুখে উঠলাম। এখান থেকে মাদ্রাসা মোড় হয়ে আমরা বগুড়া রোডের দিকে উঠে যাব। যখনই বাসার কথা মনে পড়তো আমি রাজশাহী থেকে বাইক নিয়ে টান দিয়ে চলে যেতাম বগুড়ায়, কারণ রাজশাহী থেকে বগুড়ার যোগাযোগ ব্যবস্থা অতটা ভালো না। আসলে রাজশাহী একটা বিভাগ হলেও, বগুড়া জেলা হলেও, রাজশাহীর সাথে কমিউনিকেশন সিস্টেমটা হচ্ছে বাসের উপর নির্ভর করতে হয়, আর সরাসরি ট্রেন নাই এভাবে। এখান থেকে সান্তাহার পর্যন্ত যাই, তারপর ওখান থেকে আবার আলাদা ট্রেনে বগুড়া যেতে হয়। সেক্ষেত্রে বাসের জার্নিটাই আসলে সবাই গ্রহণ করে। রাজশাহী থেকে আসলে বাসেরও আবার টাইম টেবল আছে, টাইম ছাড়া আসলে যাওয়া যায় না। সন্ধ্যার পরে রাজশাহী থেকে লাস্ট যে গাড়িটা যায় 8টার সময়, সেই গাড়িটা যায়। তারপর থেকে ডাইরেক্ট কোনো বাস নেই রাজশাহী থেকে। যারা রাজশাহীতে থাকেন বা অন্য জায়গা থেকে রাজশাহী যাতায়াত করেন বগুড়া থেকে, তারা হয়তো এই সম্পর্কে জানেন। আবার রাজশাহী অভিমুখে যেগুলো বাস চলে ম্যাক্সিমাম বাসই লোকাল। ভুলক্রমে যদি লোকাল বাসে ওঠেন তাহলে তো শেষ অবস্থা, অনেক সময় লেগে যায়। হাতে গোনা কিছু ভালো বাস আছে, মেইল বাস, যেগুলোতে উঠলে অনেক কম সময়ের মধ্যে রাজশাহীতে পৌঁছে দেয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, আমি যখন থাকতাম বেশিরভাগ সময় যখন আমি বাসে কোনো সময় যাতায়াত করা লাগতো, তখন জেকে স্পেশালে উঠতাম। জেকে স্পেশাল অনেকেই জানেন এই রুটের অনেক বেস্ট একটা বাস, যেটা রাজশাহী থেকে ডাইরেক্ট রংপুর যায়। সব সময় চাইলে আপনি যেতে পারবেন না। রাজশাহী থেকে 3টা আর 5টায় এই দুটা বাস ছাড়ে বিকেলের দিকে, আর বগুড়ার দিক থেকে একটা ছাড়ে 10টায়, একটা ছাড়ে 12টায়। বগুড়া থেকে সকালের দিকে দুটা বাস ছাড়ে, মনে হয় অনেক আগের কথা তো, 9টা আর 11টা এরকম টাইম হবে, টাইমের চেঞ্জ থাকতে পারে। বাট বিকেলের বাসের টাইমের শিডিউল ওরকমই আছে, 3টায় ওটা ফিক্সড, 4:50 ওটা ফিক্সড। কারণ আমি বগুড়া থেকে আসলে সকালে কোনো বাসে যেতাম না, আসলে বিকালেরটাই বেশি মনে পড়ে। কারণ বিকালের দিকে রাজশাহী থেকে আমি বগুড়ার দিকে রওনা দিতাম, কারণ আমি জানতাম সন্ধ্যার পরে কোনো বাস নেই। আর কোনো সময় যদি মনে হইতো যে আমার এমার্জেন্সি যাইতে হবে, সেক্ষেত্রে সন্ধ্যার পরেও আমি বাইক নিয়ে রওনা দিতাম। আসলে রোডটা আসলে সেফ না, যে কারণে বাসগুলো এভাবে চলাচল করে না রাতের বেলা। অনেকবার এরকমও হয়েছে যে লোকাল বাসে করে আসছি নাটোর পর্যন্ত এসে বাস পাইনি, ট্রাকে করে উঠে বগুড়ায় গেছি, এরকমও দিন অনেক গেছে। যারা রাজশাহীতে থাকেন, সচরাচর যাতায়াত করেন, তারা এই অভিজ্ঞতা অবশ্যই বলতে পারবেন। আর এই রাস্তার কথা বলতে গেলে, রাজশাহী থেকে নাটোরের রাস্তা অনেক সুন্দর একটা রাস্তা, হাইওয়ে যেরকম হওয়া উচিত সেরকমই রাস্তা। আমরা এখন রনবাঘা ক্রস করতেছি, কিন্তু নাটোর থেকে বগুড়া রাস্তা সচরাচরই আমি খারাপ পেয়েছি। হয়তো এই অংশ ভালো থাকে তো ওই অংশ নষ্ট হয়, এরকম একটা অবস্থা। কমপ্লিট রাস্তা আমি কখনোই ভালো পাইনি আজ পর্যন্ত। অনেকদিন পর আজ আসলাম, ওই সেম কাহিনী দেখতে পাইলাম যে বগুড়া থেকে নাটোর পর্যন্ত সেভারেল জায়গায় অনেক ভাঙ্গাচুরা, আবার অনেক জায়গা অনেক ভালো, এরকম একটা অবস্থা। কিন্তু নাটোর বাইপাস থেকে রাজশাহী পর্যন্ত রাস্তা অনেক সুন্দর রাস্তা। তবে পূর্ব অভিজ্ঞতা না থাকলে এই রাস্তাটি স্পিডিং না করাই ভালো, কারণ রাজশাহী থেকে নাটোরের আমার যে অভিজ্ঞতা, রাস্তাটা অনেক ভালো, রাস্তাটা অনেক মসৃণ একটা রাস্তা। কিন্তু এই রাস্তায় আসলে অনেক তিক্ত অভিজ্ঞতা আমার আছে। এই রাস্তায় অনেক সময় দেখা যায় রাস্তার মাঝে মাঝে পানি পড়ে থাকে। আসলে আপনি যদি মনে করেন নর্মাল পানি, তাহলে ভুল করবেন, কারণ এই রাস্তায় প্রচুর পরিমাণে মাছের ট্রাক চলে। সেই মাছের ফেনাযুক্ত শ্যাওলা পানি সেখানে পড়ে পিচ্ছিল অবস্থা হয়ে থাকে। আপনি সেসব জায়গায় অবশ্যই সতর্কতা মেনটেন করবেন যদি বাইক নিয়ে যাতায়াত করেন সেক্ষেত্রে। আর বগুড়া নাটোর রুটের একটা অভ্যাস আছে লোকজনের, যে তারা হঠাৎ করে ভ্যান ঘুরায় নেয়, হঠাৎ করে লোকজন না দেখে রাস্তা পারাপার হয়, এতে করে একটা রিস্ক হয়ে থেকে যায়। তো এগুলো বিষয়ে আসলে সচেতনভাবে চোখ কান খোলা রেখে যাতায়াত করার জন্য অনুরোধ করছি, কারণ এই জায়গাগুলো আমি অনেকবার ফেস করেছি। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, বাট পূর্ব অভিজ্ঞতার কারণে আমি এই জিনিসগুলো জানতাম, যে কারণে আগে থেকে আমি সতর্ক থাকতাম সব সময়। আসলে রাজশাহীর সব বন্ধুদেরকে অনেক মিস করি, রাজশাহীকে অনেক মিস করি, আসলে আসা হয় না। তো আজকে কিবরিয়া ভাইয়ের জন্য আসা হলো, তো অনেক ভালো লাগলো, দিনটা অনেক ভালো কাটছে আজকে। আর ফিরে যাচ্ছে আবার বগুড়ায়। আর সারাদিন অনেক সময় দিয়েছে আমাদেরকে হামিদুল ইসলাম, নীরব, আসাদুল্লাহ গালিব,
আর আমার পিলিয়ন হিসেবে ছিল মাহমুদ আলম মিলু, কিবরিয়া ভাই সাথে ছিল সফরসঙ্গী হিসেবে, তার পিলিয়ন হিসেবে রায়হান ভাই। সবাই মিলে অনেক সময় কাটাইছি একসাথে। সেই সময়টা স্মরণীয় করে রাখতে কিছু ছবি ফ্রেম বন্দি করেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আমরা চা বিরতি নিয়ে আবার রওনা দিলাম বগুড়ার দিকে। আমরা অলরেডি বগুড়ার খুব কাছাকাছি আছি। আল্লাহর রহমতে সুস্থ সালামতে আমরা চলে আসলাম বগুড়াতে। এখন আমরা বগুড়া শাকপালা দিয়ে ঢুকতেছি। আমরা বগুড়ায় এখন ঢুকব। সময়টা স্মরণীয় করে রাখতে আমরা বেশ কিছু ছবি ফ্রেমবন্দি করেছি, যা ভিডিও শেষে দিয়ে দিব। আর আশা করব আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, সাবস্ক্রাইব না করা থাকলে সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি যাতে পূর্ণতা পায়, সামান্যটুকু সমৃদ্ধ হয়, সেজন্য কাজ করে যাচ্ছি। আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারা সাথে থাকলে অবশ্যই আমি আরও ভালো করতে পারবো। বগুড়ায় আমরা পৌঁছে গেছি। আজ তাহলে এই পর্যন্তই। আবারও আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই উন্নত মানের হেলমেট পরিধান করবেন, সেফটি গিয়ার পরবেন। আর ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।